অনেক সময় দেখা যায় আমরা যখন ফোনে কথা বলি তখন সাউন্ড অনেক কম হয়। আমরা যখন শুনি কোনো কথা অনেক কম শোনা যায়, ভালোভাবে আমরা শুনতেই পারি না। আবার অনেক সময় দেখা যায় আমরা যখন ইউটিউবে বা মোবাইল দিয়ে গান শুনি সেই সাউন্ডটার মিষ্টতা অনেকটা নষ্ট হয়ে গেছে, মানে কথা ক্লিয়ার শোনা যায় না, বাজনা ক্লিয়ার শোনা যায় না, সাউন্ডটা অনেক ক্লিয়ার হয় না। আপনার ফোনে যদি এমন হয় কথা বলার সময় সাউন্ডটা অনেক কম শুনতে পান বা ভিডিও বা অডিও গান শোনার সময় সাউন্ডের মিষ্টতা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি এই ভিডিওটি দেখে আপনার ফোনের সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন, সেটা কথা বলার ক্ষেত্রেই হোক বা গান শোনার ক্ষেত্রেই হোক। ফোনের সাউন্ড বাড়ানোর জন্য বা গান শোনার জন্য সাউন্ডের মিষ্টতা যেন অনেক সুন্দর হয়, সেটা করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের সেটিং অপশন চালু করবেন। সেটিংস অপশন চালু করার পর এখানে আপনি একটা অপশন দেখতে পারবেন, সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন। প্রতিটা ফোনেই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশনটি আছে। হয়তো বিভিন্ন রকমের মডেলের ফোনে বিভিন্ন রকমভাবে লেখা থাকতে পারে, তবে সাউন্ড লেখাটা সব ফোনের মডেলেই আছে। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন আপনার ফোনে যদি এরকম অপশন থাকে তাহলে এখানে একটি ক্লিক করবেন। সাউন্ড রিলেটেড যত অপশনগুলো আছে সব অপশনগুলো আপনি এখানে দেখতে পারবেন। এই যে এখানে দেখেন ভলিউম, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে যে রিংটোন, মিডিয়া, নোটিফিকেশন সিস্টেম, এখানে দেখেন সাউন্ড কিন্তু অনেক কম বেশি আছে। আমরা মূল যেটা মানে কথা বলার সময় যদি সাউন্ড কমে যায় বা সাউন্ডের মিষ্টতা যদি নষ্ট হয়ে যায়, সেটা কিভাবে ঠিক করবেন, মানে কিভাবে সাউন্ড বাড়াবেন। দেখেন এখানে আরেকটি অপশন দেখায়, সিস্টেম সাউন্ড। এখানে যদি আপনি ক্লিক করেন দেখেন এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। টাচ মানে এখানে যে অপশনগুলো দেখা যাচ্ছে এগুলো আপনি অন করেও রাখতে পারেন, অফ করেও রাখতে পারেন। যেমন চার্জিং হওয়ার সময় এই শব্দটা হবে, ডায়ালিং করার সময় এই শব্দটা হবে, এই নোটিফিকেশনগুলো দিবে। যদি আপনি এই অপশনটা অন করে রাখতে চান রাখতে পারেন। আমরা মূলত যেটা দেখব সাউন্ড কিভাবে বাড়াবো। সাউন্ড বাড়ানোর জন্য কী করবেন, সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ইফেক্টস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। দেখেন এই ফোনের সাউন্ড কিন্তু মোটামুটি মিডল টাইমে আছে, মানে মিডিলে আছে, মাঝখানে আছে। এই ফোনের সাউন্ড যতটা আছে আমি চাইলে কিন্তু দ্বিগুণ করে নিতে পারবো, মানে আরও সাউন্ড বেড়ে যাবে। তারপরে যে এখানে উপরের দিকে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, ইকুয়ালাইজার। এখানে দেখেন এখানে যদি আপনি ক্লিক করেন ইকুয়ালাইজার, এখানে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। সাউন্ডের মিষ্টতা যদি নষ্ট হয়ে যায়, আপনার কোন সাউন্ডটি ভালো লাগবে, কোন কোয়ালিটির সাউন্ডটি ভালো লাগবে, এখান থেকে কিন্তু আপনি সেটা চেঞ্জ করে নিতে পারবেন। পপ, ক্লাসিক, জাজ, রক, কাস্টম, মানে আপনি এগুলা এইভাবে দিয়ে ট্রাই করে দেখতে পারেন যে কোন সাউন্ডটা আপনার কাছে অনেক ভালো লাগছে। যেমন আমি এটা নর্মালে রাখলাম, নর্মালে রাখার পর এখান থেকে ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর দেখেন এখন কথা হলো যে আপনার ফোনের সাউন্ড যদি অনেক কমে যায়, কথা বলার সময় হোক বা গান শোনার সময় হোক, সাউন্ড যদি অনেক কমে যায় কীভাবে আপনি সাউন্ড সেটা বাড়াবেন। এই যে এখানে বেসিক লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে এইগুলো এইভাবেও করতে পারেন, এইখান থেকে এইভাবেও করতে পারেন, কিন্তু আমি এখান থেকে ওইভাবে দেখাবো না। যেমন এই যে এখানে ইকুয়ালাইজার, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কাস্টম, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন এবং অ্যাডভান্স, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এই অপশনগুলাই যে সম্পূর্ণ ফুল করে দেবেন। যদি দেখেন আপনার ফোনের সাউন্ড অনেক কম হচ্ছে, তাহলে এখান থেকে এইগুলো ফুল করে দেবেন। যখন আপনি এগুলো ফুল করে দেবেন তাহলে দেখতে পারবেন আপনার ফোনে যদি 50% সাউন্ড হয়ে থাকে তাহলে এখন 100% হবে, মানে আপনার ফোনে যে পরিমাণ সাউন্ড ছিল তার থেকে দ্বিগুণ সাউন্ড বেড়ে যাবে। আপনার ফোনে যদি এই ধরনের কোনো সমস্যা হয়, সাউন্ড রিলেটেড কোনো সমস্যা হয়, আপনি কানে কম শুনতে পাচ্ছেন, মানে আপনি কথা যখন বলেন তখন আপনার ফোনে দেখা যাচ্ছে অনেক কম শোনেন, আস্তে শোনেন, তাহলে আপনি এখান থেকে এইভাবে সাউন্ড বাড়িয়ে দিতে পারেন। বা আপনার যদি এমন মনে হয় যে আপনি যখন গান শোনেন বা কোনো কিছু শোনেন সাউন্ডের মিষ্টতা নাই, মানে সাউন্ডটা সুন্দর হচ্ছে না, তাহলেও কিন্তু আপনি এখান থেকে ইকুয়ালাইজার এখানে ক্লিক করে এখানে যে অপশনটা আপনার পছন্দ হয় সেই অপশনটা এখানে আপনি সিলেক্ট করে গান শুনতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।